ওকে ওকে স্যার। পলাশ ভাই কালকে ইউটিউবে যাবে, তুমি বাদ থাকতো না। আর অপারেটর না অপারেটর তা আমি। হ্যাঁ মেশিন ছবি তোলা প্র্যাকটিক্যাল চালাচ্ছে, মেশিন বাদে নাচানাচি করে কোনো সমস্যা নেই। 100% লিখ দেখে এখন। এই যে নড়ানড়ি করতেছে, এই যে এখন লিখছে লিখেছে। এই আপনার শ্বাস নিতে কি ভালো লাগে না আপনার খারাপ লাগে? ভাল লাগতেছে? ভাল লাগতেছে না? ভালো লাগে না? করেন করেন। খুলে গেলাম।